এয়ারপ্লেনের আকাশ উড়ার ভিডিও আমরা কম বেশি সবাই দেখেছি, কিন্তু আমাদের মধ্যে খুব কম মানুষই জানে যে এয়ারপ্লেনের আকাশ উড়ার পেছনে সায়েন্সটা আসলে কি। এয়ারপ্লেন কিভাবে টেক অফ করে, কিভাবে ল্যান্ডিং করে, কিভাবে দিক পরিবর্তন এবং উচ্চতার পরিবর্তন করে, এই সব কিছুর পেছনের সায়েন্স জানবো আমরা আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। একটা প্লেন যখন আকাশ উড়ে তখন প্লেনের উপর একসাথে 4টা ফোর্স কাজ করে। এই ফোর্সগুলো হলো, প্রথমত প্লেনের ওজন, যা মাধ্যাকর্ষণ বলের কারণে নিচের দিকে কাজ করে; লিফট ফোর্স, যা মাধ্যাকর্ষণ বলের বিপরীত দিকে কাজ করে; প্লেনের সামনে যাওয়ার গতিকে বাতাস বাধা দান করে। এই বাধা দানকারী ফোর্সটিকে ড্র্যাগ ফোর্স বলে। ড্র্যাগ ফোর্সকে প্রতিহত করার জন্য প্লেন প্রপালশন সিস্টেম ইউজ করে একটা ফোর্স তৈরি করে থাকে, যাকে থার্স্ট ফোর্স বলে। এই থার্স্ট ফোর্স প্লেনকে সামনে যেতে সহায়তা করে। থার্স্ট ফোর্স উইংয়ের নিচে লাগানো টারবাইন ইঞ্জিনের মাধ্যমে তৈরি করা হয়, যেটি মূলত নিউটনের তৃতীয় সূত্র অনুসারে কাজ করে। টারবাইন ইঞ্জিনের সামনে লাগানো ফ্যান ঠান্ডা বাতাসকে ভেতরের দিকে টানে। এর মধ্য থেকে প্রায় 90% বাতাস বাইরে বের করে দেওয়া হয়। এর ফলেই মূলত থার্স্ট ফোর্সটা তৈরি হয়। কিছু বাতাস কম্প্রেসরে প্রবেশ করে। কম্প্রেসর বাতাসকে খুব অল্প আয়তনে কম্প্রেস করে দেয়। কম্প্রেসরের পর বাতাস কম্বানশন চেম্বারে যায়, যেখানে বাতাসের সাথে ফুয়েল মিশিয়ে আগুন জ্বালানো হয়। আগুন জ্বালানোর ফলে যে গ্যাস তৈরি হয় তা খুব দ্রুত গতিতে টারবাইন প্লেটের মধ্য দিয়ে বাইরে বের করে দেওয়া হয়। এর ফলে টারবাইন প্লেটটি ঘুরতে থাকে। টারবাইন প্লেট একটি শ্যাফটের মাধ্যমে কম্প্রেসর এবং সামনে লাগানো ফ্যানের সাথে যুক্ত থাকে। এই টারবাইন প্লেটই মূলত কম্প্রেসর এবং ফ্যানকে ঘোরায়। লিফটকে ব্যাখ্যা করার জন্য অনেকগুলো থিওরি রয়েছে। যেহেতু লিফট একটা কন্ট্রোভার্সিয়াল টপিক, তাই এটিকে ব্যাখ্যা করা একটু কঠিন। এয়ারপ্লেনের ডানাগুলো কার্ভ শেপ হয়ে থাকে। কার্ভ শেপের কারণে বাতাস যখন ডানার উপর দিয়ে যায় তখন বাতাস কিছুটা নিচের দিকে বেঁকে যায় এবং নিচের দিকে একটা ফোর্স অ্যাপ্লাই করে। তাই নিউটনের থার্ড ল অনুসারে উপরের দিকে একটা ফোর্স তৈরি হয়। এটি মূলত লিফট ফোর্স। একটা মডার্ন এয়ারক্রাফটের উইংয়ের বিভিন্ন অংশ থাকে। টেক অফের সময় ফ্ল্যাপস এবং স্ল্যাটসকে নিচের দিকে নামানো থাকে। এর ফলে উইংয়ের কার্ভাচারটা বেড়ে যায়। উইং বেশি পরিমাণে বাতাসকে ডিফ্লেক্ট করতে পারে এবং খুব অল্প গতিতেও বেশি পরিমাণে লিফট ফোর্স তৈরি হয়। যখন লিফট ফোর্স মাধ্যাকর্ষণ বলকে অতিক্রম করে তখনই প্লেন টেক অফ করে। প্লেনের দিক পরিবর্তন করার জন্য অ্যালেরন, এলিভেটর এবং রাডার, এই 3টে জিনিস ইউজ করা হয়। ধরে নিলাম তুমি প্লেনটিকে নিচের দিকে নামাতে চাও। এই জন্য তুমি এলিভেটরটিকে নিচের দিকে নামালে তা বাতাসের ফ্লোকে ডিফ্লেক্ট করে এবং উপরের দিকে একটা লিফট ফোর্স তৈরি করবে। এই লিফট ফোর্স একটা মোমেন্ট তৈরি করে যা প্লেনকে নিচের দিকে নামিয়ে দেয়। যদি আমরা প্লেনটিকে উপরের দিকে উঠাতে চাই তাহলে আমরা উল্টা প্রসেস ইউজ করব। কিন্তু প্লেনের দিক পরিবর্তন করার জন্য বা ডানে বামে নেওয়ার জন্য আমরা কি করতে পারি? তুমি হয়তো বলবে রাডারটিকে বাঁকা করে দিতে। অবশ্য রাডারটিকে ঘুরিয়ে দিলে একটা লিফট ফোর্স তৈরি হবে যা প্লেনের দিক পরিবর্তন করতে পারবে। কিন্তু এই ধরনের হঠাৎ দিক পরিবর্তনের ফলে প্যাসেঞ্জাররা ডিসকমফোর্ট ফিল করে। তাই প্রফেশনাল ওয়ে হচ্ছে অ্যালেরনকে ইউজ করা। একটা অ্যালেরনকে উপরে এবং আরেকটা অ্যালেরনকে নিচে নামিয়ে দিলে লিফট ফোর্সের পার্থক্যের কারণে এয়ারপ্লেন দিক পরিবর্তন করতে পারে। ফ্ল্যাপস এবং অন্যান্য সকল ডিভাইসের মুভমেন্ট ককপিট থেকে ফ্লাই বাই ওয়্যার সিস্টেমের মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয়।